আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে পাকপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পাখি দুইজনে খুব ভালো আছে। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের মিঠুকে ছাদে নিয়ে এসেছি। তো আমার কোনো পাখির বাচ্চা বা কোনো পাখি আসলে, টেম পাখি আসলে আমি ছাদে নিয়ে চলে আসি পাখির বাচ্চাটাকে। এখানে টুকটাক গাছগাছালি আছে, তো এখানে বিভিন্ন ভিডিও টিডিও বা ফটোশ্যুট করি বা ওদের এমনি ছেড়ে রাখি, দেখতেও সুন্দর লাগে অনেক। তো আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে, আপনারা যদি একটা চন্দনা পাখি বা টিয়া পাখির বাচ্চা কিনতে চান তাহলে কি কি দিক লক্ষ্য রেখে অবশ্যই আপনাকে একটি পাখির বাচ্চা কিনতে হবে। কেন এটা এত গুরুত্ব দিয়ে বলতেছি, কারণ হচ্ছে চন্দনা পাখির বাচ্চা কিন্তু 70 থেকে 80 বা 90%ই মারা যায়, যেগুলো বাংলাদেশে আসে। বেসিক্যালি এগুলো ইন্ডিয়া থেকে আসে বাংলাদেশে বর্ডার ক্রস করে। তো আপনাকে অবশ্যই দেখে শুনে নেওয়ার সময় একটু ভালো পাখি নিতে হবে। তাছাড়া দেখতে হবে অবশ্যই যে কি কি সমস্যা রয়েছে তার মধ্যে, তা বাছার ক্ষমতা থাকতে হবে আপনার মধ্যে। আশা করি আজকে ভিডিওটি দেখে আপনারা বুঝে যাবেন। তাছাড়া অবশ্যই আপনার যত্ন করতে হবে প্রপার। তো এটার ভিডিও নিয়েও চলে আসবো খুব তাড়াতাড়ি। তার আগে আমি বলতে চাই, এগুলো পাখি পালা কিন্তু দণ্ডনীয় অপরাধ। মূলত আমি কিনেছি এগুলো আপনাদের গাইড করার জন্যই। আসলে যে পাখিগুলো আপনারা পালবেন সেগুলো যাতে টুকটাক হলেও বাঁচে, অযথা কেয়ারের অভাবে যদি মারা যায় তার ক্ষেত্রে তা থেকে তো এটাই বেটার আমি মনে করি। তো আসেন, প্রথম দিকটা যেটা অবশ্যই লক্ষ্য করবেন সেটা হচ্ছে পাখির অ্যাক্টিভিটি। অনেকে বলবেই যে পাখির পেটে এখন খাবার আছে কিন্তু ও এখন অ্যাক্টিভ না, এই জন্য কারণ তার পেটে খাবার আছে, ক্ষুধা লাগলে তারপরে সে অ্যাক্টিভ হবে, এরকম কিছু। ওকে কিন্তু আমি খাবার খাওয়িয়ে এনেছি, দেখতে পাচ্ছেন ওর ক্রপ কিন্তু একদম ফুল, এই জায়গাটা ফুল, আশা করি দেখতে পাচ্ছেন। তো ওকে আমি প্রপার টাইম দিই, যার কারণে এরকম টেম হয়ে গেছে, আমার কাছাকাছি থাকে। তো কিভাবে চেক করবেন, অনেকে বলে এটাকে ভাইব্রেশন চেক। এরকম করে এই যে এরকম ভাইব্রেট করবে, অর্থাৎ খাবার খাওয়ার চেষ্টা করবে। পাখিরা সাধারণত ওদের বাবা মার কাছ থেকে এভাবেই কিন্তু খাবারটা নিয়ে থাকে। তো অবশ্যই এরকম ভাইব্রেশন চেক করে নেবেন। দ্বিতীয় যে পয়েন্টটা দেখবেন সেটা হচ্ছে ও চোখ বন্ধ করে থাকে কিনা। অনেক সময় পাখি দেখবেন চোখ বন্ধ করে এক সাইডে যে ঝিমিয়ে আছে, তো সেই পাখি নেওয়া থেকে একদমই বিরত থাকবেন। তার আগে আমি বলবো অবশ্যই যে যে পাখি যে আপনাদের দেখাবে তার মধ্যে যদি বেশিরভাগ পাখি এরকম অসুস্থ থাকে, অর্থাৎ অসুস্থ বা রোগাক্রান্ত থাকে, আপনি সেখান থেকে পাখি নেওয়া থেকে একদম বিরত থাকবেন। কারণ সে পাখিগুলা থেকেও তার মধ্যে ডিজিজ ছড়া যাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে পারে। এরপরে লক্ষ্য করবেন ওর ডাক নিয়ে, ও ভেঙে ভেঙে ডাকছে কিনা। বর্তমানে আশা করি শুনতে পারছেন, আমি তাও শোনানোর চেষ্টা করি আপনাদেরকে ওর ডাকটা। এরকম ডাকে, এভাবে যদি ডাকে, প্রপারলি ডাকে, অবশ্যই সেটা কিনবেন। পাখি যদি অসুস্থ হয় অনেক সময় ভেঙে ভেঙে ডাকে, ঠান্ডা লাগলে বেসিক্যালি, তো অবশ্যই এটা কেয়ার করে রাখবেন, একটু কেয়ার করবেন। তাছাড়া অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই এটা কার কাছ থেকে কিনবো, পাখি কার কাছ থেকে কিনা যেতে পারে। তা আমি মূলত ওইভাবে বলবো না যে আপনাদের কিনতে হবে, কিন্তু আপনারা যদি কিনেন এবং প্রতারণার হাত থেকে বাঁচতে চান, অনেকে আছে যে পাখির টাকা অ্যাডভান্স করে, বিভিন্ন অ্যাডভান্স করে পরে কিন্তু আর কোনো পাখিও পায় না হাতে, তাকে খুঁজেও পাওয়া যায় না, নাম্বার ব্লক করে দেয় বেসিক্যালি। তো এরকম ইয়া থেকে চেষ্টা করবেন দূরে থাকার, সামনাসামনি ডিল করার জন্য। ফেসবুকে অনেক পোস্ট দেখতেছি বর্তমানে এরকম প্রতারণা নিয়ে। তো আপনি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, তার কাছে প্রাইস একটু বেশি হলেও পাখি মোটামুটি ভালো পাওয়া যায়, যেহেতু ওনাকে আমি চিনি মোটামুটি। তো তাও খারাপ পাখি দিলে অবশ্যই আমাকে বলবেন, আমি ভাইকে অবশ্যই বলবো যে ভাই এটা চেঞ্জ করে দেন। এরপরে মেইন একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনার পাখিটা এভাবে ধরতে হবে আপনার, এবং ধরে তার বডিটা ধরবেন। অবশ্যই বডি এবং পা নিচে দেখছেন আমি ধরে রেখেছি, পাটা অনেক সময় নিচে থাকার কারণে ঠান্ডা হতে পারে, কিন্তু তার বডি যদি ঠান্ডা হয় সে পাখি একদমই নেবেন না, সেটা কিন্তু বেশি দিন বাঁচবে না। এটা কেন? কারণ হচ্ছে পাখি যদি ভালো থাকে, প্রপারলি সুস্থ থাকে, তাহলে কিন্তু পাখির বডিটা গরম থাকবে। আর পাখির বডি যদি আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভেটের পরামর্শ নিতে হবে। তাছাড়া আপনার
যেখান থেকে নেবেন ঠান্ডা পাখি হলে বুঝবেন ওটা মারা যাবে, কারণ এর ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা তাছাড়া বেঁচে থাকার জন্য যা যা লাগে এগুলো কমে আসতেছে এবং পাখি দুর্বল হয়ে পড়তেছে। তো অবশ্যই দেখবেন পাখির গা পর্যাপ্ত পরিমাণে গরম আছে কিনা। তাছাড়া যেখান থেকে পাখি নেবেন দেখবেন তারা প্রপারলি হিটের আলোতে, অর্থাৎ যে বাল্ব রয়েছে 90 ওয়াট বা আরও সিরামিক বাল্ব পাওয়া যায়, তো সেই বাল্বের আলোতে রেখেছে কিনা অবশ্যই এটা চেক করে দেখবেন। এটা ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পয়েন্ট। তারপরে বলতে চাই পাখির পায়ে গ্রিপটা চেষ্টা করবেন ভালো করে দেখে নেওয়ার। আমার এক হাতে ক্যামেরা, যার কারণে আমি ভালো করে দেখাতে পারছি না আপনাদেরকে। পাখি যদি ভালো করে গ্রিপ করতে পারে কোনো কিছু, তো টুকটাক এ সকল জিনিস খেয়াল করে দেখবেন যে পাখিগুলা সুস্থ আছে কিনা। আশা করি এই ভিডিওটি দেখলে, এই ভিডিও ঠিকমতো মেনে যে সকল পয়েন্টগুলো আলোচনা করলাম ওগুলো মেনে যদি আপনি পাখি কিনতে যান তাহলে অবশ্যই পাখিটি ভালো পড়বে। তো দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাকে একটা কথা বলবো যে পাখি কিনলে অবশ্যই প্রপার টাইম দিতে হবে। আপনার যদি সময় হাতে না থাকে তাহলে আমি বলবো পাখি নিয়েন না, কারণ এই আলেকজান্ডার বা চন্দনা পাখির যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি যদি টাইম না দেন ও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যাবে। আমি এটা নিজ চোখে দেখেছিলাম এক ভাইয়ের পাখি, তো উনি টাইম দিতে পারে নাই। উনি কিন্তু বাচ্চা থেকে পেলেছে, কিন্তু তারপরেও তার পাখিটা বড় হয়ে অ্যাগ্রেসিভ হয়ে গেছে। কারণ হচ্ছে সে টাইম দেয় না ঠিক মতো, 2-3 দিন পরে পরে বের করেছে খাঁচা থেকে, সারাদিন খাঁচায় ফেলে রাখতো, যার কারণে এই অবস্থা হয়েছে। তাছাড়া বলতে চাই, অনেকে বলবেন যে ভাই কোন বয়সে পাখিটা কিনবো। আমি বলবো আপনি এরকম বয়সে পাখি কিনতে পারেন, প্রপারলি ফেদার আসে নাই বা এখানে টুকটাক ফেদার এসেছে এমন। একদম ছোট বাচ্চা কিনতে যাবেন না। একদম ছোট বাচ্চা কিনলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনি বাঁচাতে পারবেন না একদমই। এগুলো বাঁচানো কিন্তু টাফ। তাছাড়া হ্যান্ডফিট অনেকেই করাতে পারবেন না, হ্যান্ডফিট করাতে গিয়ে খাদ্যথলির বদলে শ্বাসনালীতে চলে যাবে, তো এরকম নানা ধরনের সমস্যাই হতে পারে। তো আপনারা 30 থেকে 35 বা বেস্ট হয় 40 দিনের বাচ্চা নেবেন। আর অনেকেই বলবে যে যত ছোট বাচ্চা তত ভালো কেয়ার, মানে তত ভালো টেম হবে, এরকম কিছুই না আসলে। আপনি আদর বা টাইম দিলে যে কোনো পাখি টেম হবে, একদম জংলি পাখি কথা আলাদা। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ওর ডেইলি ভিডিও আসবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। তো আপনারা এগুলো কিনা থেকে একটু সতর্ক থাকবেন। আমি তো বলবো একদমই কিনবেন না, কিন্তু যারা কিনবেন একটু দেখে শুনে কিনবেন অবশ্যই। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে পারেন এবং আমাদের মিঠুর জন্য দোয়া করতে পারেন, এবং আপনাদের পাখির জন্য দোয়া থাকলো। অবশ্যই এই ঠান্ডা একটু কেয়ার নেবেন, কারণ ঠান্ডা পড়তেছে বহুত, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। তো ঠান্ডার কারণে আসলে পাখিগুলা মৃত্যুর হার বেড়ে যায়। তো আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।